ছাতা পায় না, তারপরে মনে করেন যে র্যাম পায় না, এরপর প্রচুর হিট হয় না, মানে এই ধরনের যে কোনো সমস্যা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি শপে মাদারবোর্ডের সার্ভিসের ভিডিও নিয়ে। সো আজকে কি কি মাদারবোর্ড সার্ভিস প্লাস সেল এই জায়গায় সবই করা হয়। সো আজকে কি কি মাদারবোর্ড সার্ভিস করা যায় এই জায়গায়, তারপর কি কি মাদারবোর্ড পাওয়া যায় সেল করতে, এগুলা আজকে আমাদের দেখিয়ে দেবে আমাদের এক্সপার্ট নাজমুল ভাই। সো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। Walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town. ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো ভাই আপনি মাদারবোর্ড সার্ভিস করেন, আপনি কি কি বোর্ড সার্ভিস করেন? আমাদের এখানে সকল প্রকারের মনে করেন 81 61 তারপর সব ব্র্যান্ডের মাদারবোর্ড সার্ভিসিং করা হয়। আপনি কি শুধু এই ইন্টেল সিরিজই করেন না রাইজেনও করেন? রাইজেনও করা হয়। ও আচ্ছা, আপনি কি ব্র্যান্ড পিসির বোর্ড ঠিক করেন? ব্র্যান্ড পিসি গিগাবাইট আসুস এগুলাই যে ব্র্যান্ড পিসি, যেমন এইচপি ডেল এরকম এই মাদারবোর্ডগুলো কি? না, আমাদের এখানে সবকিছুই করা হয়, মানে ব্র্যান্ড পিসি এইচপি ডেল অথবা গিগাবাইট আসুস এসডক বাইস্টার সব ধরনের কাজ করা হয়। আপনি গিগাবাইট 81 মাদারবোর্ডের মানে কি কি সমস্যার সমাধান করেন? এই সাউন্ড ল্যান্ড, তারপর নো ডিসপ্লে, যে কোনো সমস্যা নো ডিসপ্লে হইলে মানে সব ধরনের সমস্যার সমাধান করা হয় এখানে। ও মানে আপনি একটা বাইস প্রবলেম সমস্যা আপনার সমাধান করা হয় এখানে। আপনার কাছে কি শুধু মানে এগুলাই করেন না সেলও করেন? আমাদের কাছে আমরা সেলও করি মাদারবোর্ড। আপনাদের কাছে যদি আসে তার প্রোডাক্ট কি নিতে পারবে? অবশ্যই নিতে পারবে। যে আমাদের কাছে এই যে 81 এর এই যে গিগাবাইট 81 মাদারবোর্ড না, 1 বছর ওয়ারেন্টি সহকারে 3000 টাকা করে দিতেছি। গিগাবাইট? হ্যাঁ, গিগাবাইট 1 বছর ওয়ারেন্টি আছে। সেরকম তারপরে এই যে 110 আছে, 110 আছে গিগাবাইট 110। গিগাবাইট 110 এগুলো কত করে দিতেছেন? এগুলো দিতেছে হলো আপনার হলো 3700 টাকা 1 বছর ওয়ারেন্টি সহকারে। 1 বছর ওয়ারেন্টি সহকারে 3700 ভিডিও থেকে কেউ যদি আপনার বোর্ড নিতে আগ্রহী হয় বা আসে, তা সেই ক্ষেত্রে কি কোনো ছাড় আছে না? আমাদের এখানে তো পাইকারি সেল, মানে ওরকম মানে দেখা যায় মানে একদম পাইকারি। এখানে তো মানে খুচরা সেল খুব কম হয়, মানে তাই আসলে সমস্যা নাই, মানে ওটা ডিসকাউন্ট করে কিছুটা ডিসকাউন্ট করে দিবে। অবশ্যই দিব। ও আচ্ছা, ভাই কি শুধু মাদারবোর্ডে মানে সার্ভিস করেন, তারপর পাওয়ার সাপ্লাই, তারপর আপনার গ্রাফিক্স কার্ড এগুলোর কোনো সার্ভিস করেন? এগুলা সবকিছুই সমাধান করা হয়, আমি না করলে আরেকজন মানে আমার মানে লোক আছে, সমস্যা নাই, সবকিছু সমাধান করে দিবে। কিন্তু ইঞ্জিনিয়ার আছে, গ্রাফিক্স কার্ড এগুলো সব ঠিক করে? হ্যাঁ, ঠিক করে দিবে। তো নাজমুল ভাই, আপনার এই শপের নাম কি? আমার শপের নাম হলো ABC কম্পিউটার, নিউ এলিফ্যান্ট রোড, VIP শপিং সেন্টার, ফার্স্ট ফ্লোর। ও আপনার লোকেশন হইছে নিউ এলিফ্যান্ট রোড, VIP শপিং সেন্টার, ABC কম্পিউটার। ও আচ্ছা, ঠিক আছে নাজমুল ভাই, তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।